এক সুন্দর বনের মধ্যে একটি পাখি খুশিতে তার সমস্ত বন্ধু পাখিদের জাগাতে থাকে। তারপর সেখানে সমস্ত পাখি এক এক করে নাচতে শুরু করে, আর তাদের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চা পাখিও নাচতে শুরু করে। আর ধীরে ধীরে বনটি একটি সুন্দর দৃশ্যে পরিণত হয়। এমনকি ছোট্ট ডিম ফুটে হওয়া বাচ্চারাও নাচতে শুরু করে। আর তাদের মধ্যে একটি খুব সুন্দর ছোট্ট কাকাতুয়া সবাইকে দেখে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসে। আর হঠাৎ তখন কিছু খাঁচায় সমস্ত পাখিদের বন্দি করতে থাকে, এবং সেই ভয়ে ছোট্ট বাচ্চাটি নিচে পড়ে যায়। বন্ধুরা, পাখিকে খাঁচায় বন্দি করা ঠিক না ভুল তা তোমরা সুন্দর হাত দিয়ে কমেন্ট করে জানিও।